আমি আবার চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। এটা রান্না না, এটা কাইন্ড অফ স্ন্যাক্স হচ্ছে। সকালে অ্যাজ আ ব্রেকফাস্ট বা ইভিনিংয়ে স্ন্যাক্সে খেতে পারেন। এটা গুজরাটের খুব ফেমাস একটা ডিশ, ধোকলা। তো সেটা বাড়িতে কীভাবে সিম্পল ওয়েতে প্রিপেয়ার করা যেতে পারে ওইটা আমি শেয়ার করছি। তার জন্য লাগবে কাঁচা লঙ্কা, এরকম কাঁচা লঙ্কাকে দেবো, এভাবে স্প্লিট করে দিয়েছি। আর লেবু লাগবে আমার, কারি পাতা, এটা এক্সট্রা লঙ্কা রেখেছিলাম যদি লাগে তো। এখানে বেসন, চিনি, সুজি, হলুদ, লবণ, ব্রাশ, তেল, আর এটা ইনো লাগবে। ইনো হচ্ছে মেন। এটা 3টা টিপস হচ্ছে, আমি বলবো পরে বলবো। 3টা টিপস কি ইম্পর্টেন্ট, আগে আমি মেজার করে নেব। এটা টক মিষ্টি ঝাল হবে। আমাদের ফ্যামিলি বড়, তো আমি 4 কাপ নিলাম। যাদের ফ্যামিলি ছোট তারা 2 কাপ নিতে পারে। যত বেসন তার অর্ধেক সুজি যাবে। 1 কাপ হলো। অনেক বেশি হয়ে যাবে, একটু 1 চামচ আলু। আর এটাতে সুজিটা দিয়ে দেবো, মেশা করেই দিয়ে দেবো। বেশি না, নুন তো টেস্টের। আর চিনি একটু বেশি করবো, 1 চামচ, 2 চামচ, 4 চামচ, বড় চামচ তো 4 চামচ। আর করবে একটা লেবু, এই যে এটা লেবু রস। তাদের কাছে অন্য কিছু থাকে টকের জন্য, এটাও দিতে পারে। এখন এটাকে এটাতে আমি একটু জল দেবো। জল একবারে দেবো না, কনসিস্টেন্সি যে এটা থাকবে, একদম পাতলাও না একদম ঘনও না, যেমনি দোসা ব্যাটার হয়। আমি এটাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, যাকে যখন এটাতে বসাবো আর বেরাতে অসুবিধা হবে না, ইজিলি বেরিয়ে আসবে। তেলটা আমি লাগিয়ে নিয়েছি আর এটা আমি ধুয়ে নিয়েছি। আমি তো বললাম কী কী দিলাম। এখন লাস্টে আমি ইনো দেব। আর এটা মনে রাখবেন, যেমনি আমি ইনো দিলাম ইনস্ট্যান্টলি আমি এটাতে রাখবো আর জল গরমে বসিয়ে দেবো। এটাতে ওয়েট করা যাবে না। 1 চামচ দিলাম।
এটা আমার বেশি একটু, তো আমি সমস্যা এটাকে ভালো করে দিতে হবে। ফুলে গেল। ভাগে এটা 15 to 20 মিনিটস লাগবে, 15 থেকে 20 মিনিট লাগবে। এটা করে নেব। কাপড় চোপড় থাকে তো 65 হবে না, হয়তো 63। এই যে এইভাবে আমি করে নিয়েছি, এটা আমি বসিয়ে দিই। এই যে আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর এটা আমি এর মধ্যে রেখে দেবো। এটা একদম কম আঁচে হবে, কিন্তু আমার কড়াইটা বড়, একটু আঁচটা রাখতে হচ্ছে। আর এটা আমি ঢেকে দেবো, কোনো সাথে দিয়ে ঢেকে দেবো। এই যে আমি এটা ঢেকে দিলাম। এখন এটা 15 থেকে 20 মিনিট, 15 to 20 মিনিটস। আর টুথপিক দিয়ে যাদের কাছে আছে সে চেক করতে পারে, যদি এটা ক্লিন বেরিয়ে যাচ্ছে এর মানে এটা হয়ে গেছে। আর যদি টুথপিকে একটু লেগে আছে ইট মিনস আরও হবে। চেক করে করে আমি করবো, তো চেক করে দেখাবো কীরকম হবে। আচ্ছা, আবার এটা হচ্ছে, দেখো এটা আর একটু হবে, কেন কি এটা ডেপথটা বেশি তো, ডিপ আছে, তো এটা আর একটু হবে, তো দেখেই বোঝা যায়। আর একটা ব্যাচ আমি করে রেখে দিয়েছি, এটা ঠান্ডা হোক তারপর বের করবো। আর আমি এখানে ততক্ষণ জলটা বানিয়ে নিই। এটা এই জলটা টক, মিষ্টি, ঝাল, নুনটা সব হবে, তো দেখে নিন। এই জন্য তেলটা দিলাম। একটু তেল আরও দেবো। কড়াইটা গরম ছিল, এখন আমি সর্ষে দেবো। সর্ষেটা একটু বেশি করে দিতে হবে। সর্ষেই ফোড়ন যায়, কারি পাতা, যদি আপনাদের লাগছে একটু আর একটু তেল দেবো। এটা কিন্তু সাদা তেলেই বানবে, মিনস হোয়াইট অয়েল, রিফাইন্ড অয়েল, সরষে তেলে হবে। বাড়িয়ে দেবো। এখন এই সব কাঁচা লঙ্কা গোটা, শুদ্ধ গোটা আমি বের করে নিই, যেটা চিড়ে রেখেছিলাম সব দিয়ে দেবো। ভেজে নেব, লঙ্কাটাকে ভালো করে ভাজতে হবে। এর মধ্যে নুন দেবো, নুন দিলাম, আর চিনি দেবো, চিনি একটু বেশি যাবে,
কারণ কি এটা টক ঝাল মিষ্টি নুন তার সবই হবে। 4 চামচ নিয়ে দিলাম। এটাকে ভালো করে মিক্স করব। এখন আমি জল দিয়ে দেবো। যতটা দরকার আছে অতই দেবো। ঝাঁঝ হবে, এটা খেতে দারুণ লাগে। করে দেখবেন, ট্রাই করবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু যা টাইম লাগে আপনার এটাতে লাগবে। এটা আর এটা মনে রাখবেন, এটা যেমনি একবার ফুটে আসবে তখন লেবু রসটা দেবো চিকে আর বন্ধ করে দেবো সঙ্গে সঙ্গে। লেবু রস দিয়ে আর গ্যাসটা অন করবো না, লেবু রস দিয়ে গ্যাসটা বন্ধ করতে হবে। এবারে যদি লেবু রস দিয়ে করবেন ফুটাবেন তখন তেতো হবে। তো হোক, এটা একটু ফুটতে ফুটতে সময় লাগবে। দেখেন এই জলটা আমার ফুটে এসছে, আর এটা যেরকমই ফুটে এসছে আমি এটাতে লেবুর রসটা চিপে দেবো আর সঙ্গে সঙ্গে বন্ধ করবো। যেমনি বললাম সঙ্গে সঙ্গে বন্ধ করতে আছে। এটা একটু মিক্স করে দিলাম। আমার জলটা রেডি, এই জলটা আমার রেডি হয়ে গেছে। এটা থাক এর মধ্যে। আর আমি একটা দেখিয়ে এইভাবে এটা বেরিয়ে আসবে। এখন এটাকে স্পঞ্জি টেক্সচার হবে, এটাকে আমি এখন কেটে নেব। আমি একটু মোটা মোটা রাখবো। টেক্সচারটা দেখে দিচ্ছি, স্পঞ্জ হয়েছে। পাতাটা বড় হয়ে গেছে। যেরকম ঝাল খায় সে সেরকম লঙ্কা দিতে পারে। ছোটো বাচ্চাদের জন্য পছন্দ কম দিতে পারে। তাহলে এটা আমার রেডি হয়ে গেল। এক ব্যাচটা দেখিয়ে দিয়েছি, এটা সেকেন্ড ব্যাচ। তো এই দেখুন আমি এটা সাইড থেকে এইভাবে বের করে নিলাম। এটাকে আমি দিয়ে দিলাম। দেখো সুন্দর বেরিয়ে গেছে। এখন এটাকে আমি পিস পিস করে দেবো। এইভাবে হবে, দেখবে স্পঞ্জি টেক্সচার হবে। এই যে জলটা বানিয়েছিলাম
এখন আমি পিস পিস কেটে নেব। স্পাইসি বেশি পছন্দ করে তারা চিনি কম দিতে পারে। আর এইভাবে কিন্তু হয়ে যাবে, মানে এইভাবে হবে, খুবই সিম্পল। এটা আমার ধোকলা বেনে রেডি। একটা দেখাই আপনাকে, স্পঞ্জি স্পঞ্জি হবে, খেতে দারুণ হবে। তো যদি আপনাকে পছন্দ এসছে তো লাইক করবেন, বানিয়ে এইভাবে করবেন, ঘরে ট্রাই করবেন, জানাবেন কীরকম লাগলো। আজকে এইটুকুই, আর কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। তো আজকে খুব সিম্পল ছোটো মধ্যে একটা স্ন্যাক।